একটা শান্ত জীবন চাই, যেখানে আর কোনো প্রত্যাশা বুকের ভেতর শব্দ তুলবে না। অনুভূতিরা ক্লান্ত হয়ে বিশ্রামে যাবে, আবেগ আর দাবি করবে না নিজের অধিকার। পাওয়ার লোভ থাকবে না, হারানোর আশঙ্কায় কাঁপবে না মন। কিছু আঁকড়ে ধরার তাগিদা থাকবেও না, থাকবে শুধু নিঃশব্দতা। যে নিঃশব্দতায় হৃদয় নিজেকে হারিয়ে নেয়, বরং নিজেকে খুঁজে পায়। শুধু শান্তি, অগভীর নয়, গভীর, একেবারে আত্মার ভেতর পর্যন্ত নেমে যাওয়া শান্তি। অভিমানের আগুন কি শুধু আমাকেই জ্বালায়? তোমার বুকে কি তার আঁচ লাগে না কখনো? কথা বলার যে তীব্র তৃষ্ণা, তা কি কেবল আমার কণ্ঠে শুকিয়ে যায়? তোমার গলা কি কখনো নীরবতায় ফেটে পড়ে না? আমি নীরব হলে বুকটা ভারী হয়ে ওঠে। তুমি নীরব থাকলে কি কিছুই বদলায় না? আমি থেমে থেমে অপেক্ষায় থাকি। তুমি কি কখনো পিছনে ফিরেও তাকাও না? নাকি এই অনুভব, এই দায়, সবই কি কেবল আমার একার? যাকে আপন ভেবে আশ্রয় নেওয়া হয়, যার হাতে নিরাপদ থাকার কথা ছিল, তার দেওয়া কষ্টই সবচেয়ে গভীরে বসে যায়। কিছু আঘাত কান্না শেখায় না, প্রতিবাদ শেখায় না, শুধু মানুষকে ধীরে ধীরে নীরব হয়ে যেতে শেখায়। সবার সাথে কথা বলা যায়, কিন্তু হৃদয় খুলে বলা যায় একজনের সাথে। আর আমার সেই মানুষটা তুমি। তুমি আসলে শান্তি। তুমি রাগ করলে কষ্ট, আর দূরে গেলে পুরো পৃথিবীটাই ফাঁকা লাগে। তোমার দেওয়া এক ফোঁটা ভালোবাসা আমার সারাদিনের ক্লান্তি গলিয়ে দেয়। নরম আলোয় তোমার অল্প একটু যত্ন, হাজারো না পাওয়া দীর্ঘশ্বাস নীরবে ঢেকে রাখি বুকের ভেতর। এই অল্প ভালোবাসার মাঝে আমি দেখে ফেলি পূর্ণ জীবনের মানচিত্র। কারণ তোমার একটুখানি উপস্থিতি আমার কাছে অনন্তের সমান। হাত বাড়ালে কি সুখ খুঁজে পাই, অথচ আমি তোমায় ভেবে দুঃখ পুষি। আমি আসলে জন্মগতভাবে দুঃখী নই, আমি ইচ্ছে করেই দুঃখ পুষি। কারণ এই দুঃখে তুমি নামক সুখটাই খুঁজে পাই। সকালে যে রোদ তোমাকে স্পর্শ করে, সেই রোদ আমাকে ছুঁয়ে দেয়। যে বৃষ্টিতে তুমি ভেজো, সেই বৃষ্টি আমাকেও ভেজায়। যে জ্যোৎস্না তোমাকে সঙ্গ দেয়, সেই জ্যোৎস্না জানে আমার দুঃখের কথা। তুমি যে আকাশ দেখো, সেই আকাশ আমিও দেখি, কিন্তু তোমার আমার দেখা হয় না। কেউ জিজ্ঞেস করেছিল জীবনটা আসলে কবে বোঝা যায়। আমি বলেছিলাম যেদিন হাসি খুশি দেখতে হয়, অথচ ভেতরে এক ফোঁটাও সুখ থাকে না। জীবনের হিসাব খুবই কড়া, ভুল হলে কেটে নেই সব। আর ভিড়ের মধ্যে যদি কেউ থাকে যে পাশে দাঁড়িয়ে থাকে নিঃশব্দে, সেটাই সবচেয়ে বাস্তব পাওয়া। আমরা রাতের মতোই একা, অথচ মানুষ ভাবে রাতের গায়ে গুটি গুটি কত নক্ষত্র আছে, ভাঙা ভাঙা চাঁদ আছে, কিন্তু ওরা বোঝে না প্রতিবেশী কখনো ঘরের মানুষ হয় না। নিশ্চিত কোথাও ভুল থেকে গেছে। তুমি চলে যেও না, এই শূন্য নীড়ে তোমার অপেক্ষা জমে আছে। ডানার ছায়া সরিয়ে নিলে আমার দিনগুলো নিঃশ্বাস নিতে ভুলে যাবে। রাগ সবার সাথে করা যায়, কিন্তু অভিমান করা যায় কেবল প্রিয় মানুষের সাথে। একসময় ভাবতাম ভালো থাকাটা খুব সহজ, কিন্তু ধীরে ধীরে বুঝলাম ভালো থাকার পেছনে অনেক না বলা কষ্ট জমে থাকে।
সব হাসি সত্যি হয় না, সব নীরবতা শান্তি নয়। কিছু নীরবতা শুধু চিৎকার লুকিয়ে রাখে, মানুষ সেটা দেখতে পায় না, কারণ মানুষ শুধু হাসিটুকুই দেখতে চায়, কষ্টটা নয়। মায়া বড্ড খারাপ জিনিস, যেখানে পড়লে বেরোনো প্রায় অসম্ভব। তুমি আমার কাছে আস্ত একটা মায়ার ফাঁদ। যে একবার তোমার মায়ায় পড়েছে সেই জানে তোমাকে ভালো না বেসে থাকা যে অসম্ভব। তোমার যে একবার ভালোবেসেছে সেই জানে তোমারে ভুলে যাওয়া কতটা অসম্ভব। আমি চাই আমাকে আপনার হৃদয়ে থাকতে দেওয়া হোক। আমি হৃদয়ের কথা বলবো, বলবো বসবাসী শ্রেষ্ঠতম স্থান আপনার হৃদয়ে। যতদিন বেঁচে আছেন ততদিন মানুষ আপনার দুয়ারে আসবে। কেউ আসবে সাহায্য চাইতে, কেউ আসবে সাহায্য করতে, কেউ বা কেবল সান্ত্বনার কথা শোনাতে। জীবিত মানুষের ঘর সবাই চেনে, জীবিত মানুষকে সবাই মনে রাখে, খোঁজ নেয়। কিন্তু যখন এই জীবন শেষ হয়ে যাবে, যখন আপনি চলে যাবেন, তখন কি কেউ আপনার ঘরে আসবে? আসবে আপনাকে দেখতে, আসবে সান্ত্বনা দিতে, আসবে সাহায্য করতে? না, কেউ আসবে না। ধীরে ধীরে মানুষ আপনার নামটাও ভুলে যাবে, শুধু নামটাই ভুলবে না, তোমার সব স্মৃতিগুলো ভুলে যাবে। তুমি আমার ভালোবাসার এমন এক অসুখ, যে অসুখ আমার কখনো সারবে না। মানুষ তাদের চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, অথচ আমরা মনে করি তারা আমাদের ভালোবাসে। আমার চোখের জল দেখেও যার মায়া লাগেনি, সে আমাকে ভালোবাসে কি করে? তোমার জন্যই অপেক্ষা করব। এখন তুমি আসবে কি আসবে না সেটা তোমার ইচ্ছা। যেদিন আমি হারিয়ে যাব নীরবতার ভিড়ে, আমার নামটা ভেসে উঠবে সন্ধ্যা তারা নীড়ে। হঠাৎ রাতে চমকে উঠে খুঁজবে আমার ছোঁয়া, শূন্য বালিশ ভিজবে তোমার চোখের জলে। ছবির মাঝে থেমে থাকবে অচেনা এক হাসি, না বলা সব কথাগুলো কাঁদবে সেদিন। আমি থাকবো না, তবু থাকবো হৃদয়ের গভীরে। বুঝবে সেদিন ভালোবাসা ছিল কত ধীরে। সে আসলে কাউকে কখনো পুরোপুরি ভালোবাসতেই পারে না। ভালোবাসা এমন হতে হয়, পাবো না জেনেও তাকে আমি ভালোবাসি। যদি পেয়ে যাই তবে সেটা আমার সৌভাগ্য, কিন্তু না পেলেও ক্ষতি নেই। তাকে পাবো না বলে ভালোবাসবো না এমনটা নয়। যদি এমন হয় তবে এখানে ভালোবাসার চেয়ে চাওয়াটা বেশি, স্বার্থ বেশি। কাউকে ভালোবাসলে নিজস্ব কোনো স্বার্থ থাকতে নেই। শুনেছি মন থেকে চাইলে নাকি সব কিছু পাওয়া যায়। তুমি আমাকে মন থেকে চাও বা না চাও, কখনো ভালোবাসো না আমায়, তবু অপেক্ষায় থাকি। যদি ভুল করে কখনো ভালোবাসো, আমি মন থেকে চাই তোমার ভালো হোক।